আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান। স্ক্রিনে থাকা ছবিটিকে একবার ভালোভাবে লক্ষ্য করুন। আপনি কি ধারণা করেছেন এটা কোনো পাখির ছবি? তাহলে আপনার ধারণা সম্পূর্ণই ভুল। কারণ পাখির মতো দেখতে হলেও এটা কিন্তু কোনো পাখির ছবি নয়, বরং এটি হলো একটি অর্কিড জাতীয় ফুল, যাকে ইংরেজিতে বলা হয় ইগ্রেট ফ্লাওয়ার্স, যার মনোমুগ্ধকর সৌন্দর্য প্রথম দেখাতেই আপনার মনকে সহজেই কেড়ে নিবে এবং তার প্রতি আপনাকে আকৃষ্ট করে তুলবে। সুবহানাল্লাহ! আল্লাহ তাআলা ছোট একটি সৃষ্টি যদি এত সুন্দর হয়ে থাকে, তাহলে না জানি মহান আল্লাহ তাআলা কত সুন্দর হতে পারেন। সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন।